আসসালামু আলাইকুম। আজকে শিখব আমরা বিভিন্ন পাখির নাম। পাখিকে আরবিতে বলে তয়রুন। একটা পাখি হলে তয়রুন, আর অধিক পাখি হলে তয়রাতুন বা তুয়ুরুন। আর ইংলিশ হবে বার্ড, বা অধিক পাখি হলে বার্ডস। একটি পাখি এবং অধিক পাখি। হামামাতুন কবুতর, পিজিয়ন কবুতর। হামামাতুন পিজিয়ন, বাংলা হবে কবুতর। অস্পুরুন চড়ুই পাখি, ইংলিশ হবে স্পারো। চড়ুই পাখি অস্ফুরুন, স্পারো চড়ুই পাখি। নাসরুন ঈগল, ইংলিশ হবে ঈগল, বাংলায় হবে ঈগল। নাসফুন ঈগল, ঈগল। গোরাবন কাক, ক্রো কাক। গোরাবন ইংলিশ হবে ক্রো, বাংলায় হবে কাক। বাব্বাগৌ টিয়া পাখি, ইংলিশ হবে ফেরট। বাব্বাগৌ টিয়া পাখি, টিয়া পাখির ইংলিশ হবে ফেরট, টিয়া পাখি। মাইনা ময়না, ময়না মাইনা ইংলিশ হবে মাইনা, বাংলা হবে ময়না। এখন শিখব আমরা বাংলাদেশের জাতীয় পাখি দোয়েলের নাম। আরবিতে আক আকুন, আক আকুন। আর ইংলিশে হবে ম্যাকফাই, দোয়েল পাখি। জুর জুর শালিক পাখি, জুর জুর শালিক পাখি। ইংলিশ হবে মার্টিন, মার্টিন শালিক পাখি। জুর জুর ইংলিশ হবে মার্টিন, বাংলা হবে শালিক পাখি। বাত্তাতুন হাঁস, ডাক হাঁস। বাত্তাতুন ডাক, বাংলা হবে হাঁস। বাত্তাতুন ইংলিশ হবে ডাক। দাজাজাতুন মুরগি, দাজাজাতুন মুরগি। ইংলিশ হবে হ্যান, মুরগি। দাজাজাতুন হ্যান, মুরগি। দ্বিকুন মোরগ, ইংলিশ হবে কক, মোরগ। দ্বিকুন ইংলিশ হবে কক, বাংলা হবে মোরগ। কুরকিউ বক, কুরকিউ বক। হেরন বক। স্টর্ক, স্টর্ক সারস পাখি। বুমাতুন পেশা, বুমাতুন পেশা। ইংলিশ হবে আউল, পেশা। বুমাতুন আউল, পেশা। ওয়াক ওয়াকুন কুকিল, আর ইংলিশ হবে কুকু, কুকিল। ওয়াক ওয়াকুন ইংলিশ হবে কুকু, বাংলা হবে কুকিল। নাআমাতুন ওট পাখি, ইংলিশ হবে ওস্ট্রিস, ওট পাখি। নাআমাতুন ওস্ট্রিস, ওট পাখি। হাব্বাবাতুন বাবুই পাখি, ইংলিশ হবে ওয়েবার, বাবুই পাখি। হাব্বাবাতুন ওয়েবার, বাবুই পাখি। কানারিয়ন কানারি, ইংলিশ হবে কানারি, কানারি পাখি। তউসুন ময়ূর পাখি, তয়ুসুন ময়ূর। আর ইংলিশ হবে পিকক, ময়ূর। তাউসুন, তাউসুন পিকক। হুদ হুদ, হুদ হুদ
হুদহুদ পাখি, হুদহুদ। বিতরিকুন, পেঙ্গুইন, ইংলিশ হবে পেঙ্গুইন। বিতরিকুন, পেঙ্গুইন, পেঙ্গুইন পাখি। সকরুন, বাজ পাখি, সকরুন, বাজ পাখি, ইংলিশ হবে ফ্যালকন, বাজ পাখি। তকরুন, ফ্যালকন, বাজ পাখি। বাজাআতুন, চাতক পাখি, ইংলিশ হবে পেলিকন, চাতক পাখি। বাজাআতুন, ইংলিশ হবে পেলিকন, চাতক পাখি। রফরফুন, মাছরাঙ্গা, রফরফুন, মাছরাঙ্গা।